আসসালামু আলাইকুম। আমি তাজনি চলে আসলাম আমার চ্যানেল ইউফোরিক সেফবিতে। তো আজকে আমি আমার আচারের বিজনেস নিয়ে কিছু কথা বলবো। আমার কিন্তু ট্রেনিং সেন্টারের পাশাপাশি একটা আচার এবং বালাচাওয়ের পেজ আছে, খাবারের পেজ আছে, যেখান থেকে একটা সময় আমি ক্যাটারিংয়ের বিজনেস করতাম। বাট এখন খাবারের প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে, তেলের দাম বেড়ে যাওয়ার কারণে আমি সেটা আপাতত অফ রেখেছি। বাট আমার আচার এবং বালাচাওটা আলহামদুলিল্লাহ দেশের এবং দেশের চাহিদা মিটিয়ে দেশে জনপ্রিয় হয়েছে, পাশাপাশি দেশের বাইরেও যাচ্ছে। তবে আমি কারোর সাথে কন্টাক্টে কাজ করছি না যে পাইকারিতে দিচ্ছি, এরকম না। অনেকে দেশে খেয়ে বিদেশে আছে এমন আত্মীয় স্বজনকে রেফার করেছেন, তারাও আমার কাছ থেকে রেগুলার আচার এবং বালাচাও নিচ্ছেন। তো আজকে শুক্রবার ছিল, আমি অফিস বন্ধ রেখেছি, ট্রেনিংও বন্ধ রেখেছি। তো বানিয়ে নিলাম এই ফাঁকে অনেকগুলো আচার। এটা হচ্ছে গোটা জলপাইয়ের আচার, আর এটা হচ্ছে তেঁতুলের টক ঝাল মিষ্টি। তারপরে এটা আমসত্ত্ব হবে, এটা সেল করব না, আর এটা স্টক শেষ, যা আছে এটা আমার মেয়ের জন্য রেখে দিব। আর এটা হচ্ছে আমের ম্যাশ আচার, এটা টক ঝাল মিষ্টি, এটাও সেল করব না, এটাও আমার মেয়ের জন্য। আর এটা হচ্ছে গুড়ের আচার, অনেকে হচ্ছে ডায়াবেটিস আছে, চিনি দেওয়া আচার খেতে চায় না, এটা গুড় দিয়ে আমি জলপাই আচার করেছি। আর এটা হচ্ছে পাঁচ মিশালি আচার, বড়ই, তেঁতুল, তারপরে হচ্ছে চালতা, অনেকগুলো বড়ই, তেঁতুল, চালতা, তারপরে হচ্ছে জলপাই, অনেক কিছু মিক্স করে পাঁচ মিশালি আচারটা বানিয়েছি। আর এবার হচ্ছে আমার চালতার আচারটা আলহামদুলিল্লাহ একদম হিট। আমি প্রায় 27 কেজির মতো চালতা কিনেছিলাম, 27 কেজির মতো, না 27 কেজি না, প্রায় মনে হয় 100টা চালতা কিনেছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলো শেষ। আমি আগামীকালকে আবার চালতা স্টক করব, আরও 100টা চালতা আমি স্টক করব আমার ডিপ ফ্রিজে। তো চালতার আচারটা এবার হিট, একদম হিট। এমনকি গতকালকে একজনে 500 গ্রাম নিয়েছিল, তো উনি হচ্ছে আমাকে রাতেই মেসেজ দিয়েছে তুমি আমার জন্য আবার 1 কেজি রেডি করো। এ আর কি, আমার চালতার আচারটা খুবই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার চালতার আচারটা ট্রাই করতে পারেন। আর আচার এবং বালাচাও নিতে চাইলে অবশ্যই আমার পেজ সেভবি হোম কিচেনে একটু লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আর কেউ যদি ডেলিভারি চার্জ ছাড়া চট্টগ্রামের ভিতরে কেউ যদি নিতে চান, জিসি মোড় থেকে নিতে পারেন। জিসি মোড় সেন্ট্রাল প্লাজার পাশে আমার অফিস আছে। আপনারা হচ্ছে, আমি ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিব। জিসি মোড় থেকে হলে কোনো ধরনের ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনারা সরাসরি আমার অফিসে এসে ডেলিভারিটা নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর বাহারি আচার পেতে অবশ্যই সেভবি হোম কিচেনে একটা লাইক দিয়ে রাখবেন আমার পেজ। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।